এই সাত সকালবেলা আমি এখানে দাঁড়ায় আছি কেন তোমরা কেউ জানো? বাসে উঠবো বলে। শুধু আমি দাঁড়ায় আছি তা না, এখানে সবাই বাসে উঠবে। এই দেখো, দেখিছ বাসের ভিতর জায়গা নেই, এমন ভাবে দাঁড়ায় আছে মনে হচ্ছে যে ওরা সবাই আসামি, একটা কান্নিস ধরে দাঁড়ায় রয়েছে। এটা কি হলো? আমি ভাবলাম যে ফ্লাইওভারের উপর দিয়ে যাবে, এখন দিয়ে দেখি পাশ দিয়ে যাচ্ছে। ছি, আমার বোধ হয় আজকে আর ফ্লাইওভারে ওঠা হলো না। ওই দেখো ফ্লাইওভারের নিচ দিয়ে চলে যাচ্ছি, আমি হা করে তাকায় রয়েছি ফ্লাইওভারের দিকে। হা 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 হা, কি সুন্দর। আমি সত্যি সত্যি ফ্লাইওভারে উঠে যাচ্ছি, বিশ্বাস না হলে দেখেন, আমি এবার সত্যি উঠতেছি, নিচ দিয়ে না উপর দিয়েই যাচ্ছি আমি। কি মজাটা নাই লাগছে, অনেক সুন্দর লাগছে আমার। ওই যে দেখেন দূর থেকে হযরত শাহজালাল বিমানবন্দর দেখা যাচ্ছে। এখন চলে আসলাম ফ্যান্টাসি কিংডম, একটা গান মনে পড়লো। টুনিরে নিয়ে যাব আমি ফ্যান্টাসি কিংডম, লোকাল বাসে সইরা যামু, খরচ হবে কম। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে স্মৃতিসৌধ দেখাবো। আল্লাহ হাফেজ।